আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু দিস ইংলিশ চ্যানেল। আজকে আমরা দেখাবো কানেক্টরসে কখন ফলাফল হিসেবে সো বা অ্যাজ এ রেজাল্ট অথবা দেয়ার ফর এই শব্দগুলো বসে। সো অ্যাজ এ রেজাল্ট, দেয়ার ফর, হেন্স, এছাড়াও ফর দিস রিজন, কনসিকুয়েন্টলি এই সকল শব্দগুলো বসে যখন কোনো প্যাসেজের শেষে ফলাফল, গুরুত্ব, পদক্ষেপ এবং সমাধান বা কোনো কাজ করা উচিত, সেক্ষেত্রে সো অ্যাজ এ রেজাল্ট, দেয়ার ফর, হেন্স, ফর দিস রিজন অথবা কনসিকুয়েন্টলি বসবে। আমরা দেখব সহজেই কিভাবে সো অ্যাজ এ রেজাল্ট, দেয়ার ফর এই সকল শব্দগুলো ব্যবহার করতে পারি। যেমন যেসব বাক্য থাকলে আমরা এই শব্দগুলো ব্যবহার করব, এখানে আমরা দেখি গ্যাপ, তারপরে সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে শুড। শুড অর্থ হলো উচিত, কোনো একটি কাজ করা উচিত, সেক্ষেত্রে আমরা সো বা অ্যাজ এ রেজাল্ট এই সকল শব্দ ব্যবহার করতে পারবো। গ্যাপ, গ্যাপের পরে ইট ইজ হাই টাইম থাকবে, অথবা হি, শি অথবা ইট, তারপরে ইজ কল্ড। নেক্সট সাবজেক্ট, সাবজেক্টের পরে হ্যাভ টু বা হ্যাজ টু, যে কোনো একটি বিষয় করতে হবে অথবা ফলো করতে হবে। তারপরে গ্যাপ, গ্যাপের পরে সাবজেক্ট, সাবজেক্টের পরে সি দ্যাট। গ্যাপ, তারপরে সাবজেক্ট, সাবজেক্টের পরে নিড টু, তারপরে ভার্ব প্রেজেন্ট ফর্ম। অর্থাৎ এই সকল কোয়ালিটিতে যখন আমরা সেন্টেন্সগুলো দেখব, তখন আমরা সো অ্যাজ এ রেজাল্ট, দেয়ার ফর, হেন্স, ফর দিস রিজন, কনসিকুয়েন্টলি এই সকল শব্দগুলো আমরা ব্যবহার করতে পারবো। ফর এক্সাম্পল, গ্যাপ, সাবজেক্ট শুড, তারপরে ইট ইজ হাই টাইম, তারপরে উই হ্যাভ টু ফলো। গ্যাপ, গ্যাপের পরে সাবজেক্ট শুড, তারপরে সাবজেক্ট শুড প্লান্ট ট্রিজ। নেক্সট গ্যাপ, হেলথ ইজ দ্য সোর্স অফ অল হ্যাপিনেস ইন লাইফ। তারপরে দেখি আমরা গ্যাপ, হি ইজ called an architect of a new society। তারপরে আমরা এখানে দেখি গ্যাপ মানে cannot ensure happiness। তারপরে আমরা দেখি গ্যাপ, the world is becoming warmer, the people of our country are cutting trees at random। আমাদের দেশের লোকজন ব্যাপক হারে গাছপালা কাটতেছে। so or as a result, the world is becoming warmer, পৃথিবী উষ্ণতর হইতেছে। Next, we cut down trees but never think of planting more trees। Gap, human and living beings are in the threat of extinction। Next, time is coming when there will be no tree left for us, কোনো গাছপালা থাকবে না। Gap, we have to face, সো আমাদেরকে ফেস হতে হবে বিটার কনসিকুয়েন্স অফ ডিফরেস্টেশন। গ্যাপ, সো দেয়ার ইজ মাচ হারি, সাসপেন্স, টেনশন অ্যামং দি স্টুডেন্টস দ্য নাইট বিফোর অ্যান এক্সামিনেশন। নেক্সট গ্যাপ, এডুকেশন ইজ ভেরি ইম্পর্ট্যান্ট। এরকম যদি আমরা দেখি যে গ্যাপ, গ্যাপের পরে সাবজেক্ট, ভার্ব, তারপরে ইম্পর্ট্যান্ট, এসেনশিয়াল, ইজ আ মাস্ট, অবশ্যই প্রয়োজনীয় বা গুরুত্ব বোঝানো হয়, সেক্ষেত্রে সো এর ব্যবহার। তারপরে উইদাউট হিজ টেইল, তার লেজ ছাড়া। মিস্টার ফক্স লুকড ভেরি স্ট্রেঞ্জ, খুব অদ্ভুত দেখালো। গ্যাপ, হি ফেল্ট ভেরি স্যাড অ্যান্ড অ্যাশেমড। সো হি ফেল্ট ভেরি স্যাড অ্যান্ড অ্যাশেমড, তাই সে খুব দুঃখিত এবং লজ্জিত অনুভব করল। সো আমরা এখানে শূন্যস্থানগুলোতে সো অ্যাজ এ রেজাল্ট, দেয়ার ফর, হেন্স, ফর দিস রিজন, কনসিকুয়েন্টলি খুব সহজেই এই টেকনিকগুলো শিখে নিলে আমরা শূন্যস্থানগুলো ফিল আপ করতে পারবো কানেক্টরস হিসেবে। কানেক্টরস অবশ্যই সহজ, যদি সেন্টেন্সগুলো সহজেই বুঝতে পারা যায় তাহলে অবশ্যই এগুলোর অ্যান্সার করাটা সহজ হবে। আশা করি সবাই বুঝতে পারছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। থ্যাংক ইউ অল।